এই যে দেখেন, ওকে এখন ভিতরে ঢুকিয়ে দিব। এই যে আমি ওর জোড়াটাকে এখন ভিতরে দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমার ফ্লাইং এর আপডেট, ফ্লাইং কবুতরের। এই যে দেখেন, দুইটা মোরকি অনেক ডাকে প্রতিদিন। আসসালামু আলাইকুম, আমি বাবু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখেন, আমার পাখিটি চুপচাপ বসে আছে, রাজা। ওর রানী চলে গেছে, খাঁচার দরজা আমি খোলা রাখছিলাম ভুলে খাবার পানি দিতে গিয়ে। তো তখন পাখিটি বের হয়ে যায়। তো ওর মন খারাপের জন্য আমি ওর জন্য আরেকটি নতুন পাখি নিয়ে এসেছি। ওই পাখিটা আমি এখনই আপনাদেরকে দেখাবো। ফিমেল নিয়ে এসেছি। এই যে দেখেন, রাজা চুপচাপ বসে আছে। রাজার মন ভালো নেই, একা একা, যেহেতু ওর সাথের জোড়াটা চলে গেছে। আগে অনেক কিচিরমিচির করতো, অনেক কথা বলতো, দুইটা একটা আরেকটাকে আদর করে দিত। কিন্তু এখন দেখেন কি চুপচাপ বসে আছে। এই যে রাজার জন্য ফিমেল নিয়ে এসেছি, রাজার জোড়া এটার ভিতরে। এই যে দেখেন, ওকে এখন ভিতরে ঢুকিয়ে দিব। এই যে আমি ওর জোড়াটাকে এখন ভিতরে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আপনারা, এই যে রাজার জোড়া এসে পড়েছে, আর চিন্তা নেই। তো রাজার ফিমেলটা রাজা থেকে একটু সাইজে একটু বড় হয়ে গেছে মনে হচ্ছে। রাজা হচ্ছে ইয়াং বার্ড, আর ওইটা রাজার থেকে হয়তো বা বয়সে এই যে একটু বড় হবে। সমস্যা নেই, জোড়া নিয়ে নিবে ইনশাল্লাহ। তো আপনারা কমেন্ট করে জানাবেন আমার ফিমেলটির নাম কি রাখা যায়। যেই নামটা আমার কাছে ভালো লাগবে, ভালো মনে হবে, সেই নামটি আমি রাখবো ইনশাল্লাহ। আপনারা কমেন্টে জানাবেন। তো এখন আমি আমার লফটে চলে যাব। এই যে দেখেন, মাস্টার কেমন দুষ্টামি করছে। অনেক দুষ্টামি করে, অনেক জ্বালায়ও। আমার ঘরের ভিতরে আমাকে ঠিক মতো থাকতে দেয় না। বাইরে থেকে আসলে আমাকে দাঁড়িয়ে থাকতে দেয় না। বাইরে থেকে আসলে আমাকে দাঁড়ায় থাকতে দেয় না। দুই পা দিয়ে আমাকে ধরে ঘেঁষাঘেঁষি করে শুধু আমার পায়ের সাথে। চুপচাপ ও দাঁড়ায় থাকে না, আমাকেও দাঁড়ায় থাকতে দেয় না। এই যে দেখেন কেমন ছটফট করে, সারাদিনই এরকম করে শুধু। আর আজকে ওর সাথের যেটা বিড়াল, ওইটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওটা তো বের হয়ে যায়, একটু ফাঁকা পেলে বের হয়ে যায় বাইরে, কোথায় যেন চলে গেছে। ইনশাল্লাহ চলে আসবে। লফটে চলে আসলাম। এই যে আমার মেন কালো নরের বেবি, এইটা এখন ওই আছে বড়, আর কোনো কালো নরের বেবি নাই বড়। আর ছোট দুইটা আছে, এই যে মিলির কাছে কালো পেয়ারটা আছে। এখানে দুইটা বেবি আছে কালো নরের। ওকে এখানে রেখে চিনাচ্ছি, ভালো করে না চিনিয়ে ওকে আমি বাইরে ছাড়বো না। ঘর চিনাবো, তারপর চাল চিনাবো খাঁচায় রেখে। এই যে দেখেন, আমার এই গ্রিজেল মাদিটা ডিম পেরে অসুস্থ হয়ে গেছিল। আলহামদুলিল্লাহ এখন ও পুরোপুরি সুস্থ হয়ে গেছে। ওর ফিটিং ভেঙে গেছিল, ফিটিংয়ে চলে আসছে ও।
এই যে আমার এই নটটার ঠান্ডা লেগে গেছে, প্রচুর পরিমাণে নাক দিয়ে মুখ দিয়ে পানি বের হয়। এই গরমের মধ্যে কবুতরগুলোকে একটু সাবধানে রাখতে হয়, এক ওয়েদারে রাখার চেষ্টা করতে হয়, না হলে ঠান্ডা লেগে যেতে পারে। এই যে আমার ফ্লাইং এর কবুতরগুলো, বেবিগুলো সব একসাথে আছে, 1 2 3 4 5 6 7 8, এই 8টাকে আমি ফ্লাই করাই। এই গ্রিজেলটা উড়াল দিল, এটা ছাড়া, এটা আমার বাড্ডার বাসা উড়ানো। এখান থেকে যদি ছাড়ি তো বাড্ডার বাসায় চলে যাবে। তো এই হচ্ছে আমার ফ্লাইং এর আপডেট, ফ্লাইং কবুতরের। আর নিচের কবুতরগুলোকে আমি দেখাচ্ছি। এই যে আমার এই গ্রিজেল মাদিটা ডিম পেড়ে দিছে, অলরেডি ডিমে বসে আছে, দেখেন। আর এই যে রেড চেকার নর মিলি মাদি, ওরাও ডিম পেড়ে দিছে, ডিমে আছে। এই পেয়ারটা ডিম দেয় নাই এখনো। মিলিটা বাচ্চা নিয়ে বসে আছে এখনো। এই বেবিটা একা একাই খাবার খায় এখন, প্রতিদিন দেখি আমি ও একা একাই খাবার খাচ্ছে। মুরগিগুলো বড় হয়ে গেছে। এই যে দেখেন মোরগটা, আরেকটা মোরগ কই, এই আরেকটা মোরগ বসে আছে, এই যে দেখেন দুইটা মোরগই অনেক ডাকে প্রতিদিন। এই যে আমার কালো জোড়াটাও ডিমে বসে আছে, কালো নট ডিমে তা দিচ্ছে। তো আজকের ভিডিও এতটুকুই, ভিডিও আর বড় করব না। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।